सो हेलो गाइस, वेलकम बैक टू अवर चैनल इंजीनियरिंग एजुकेटर्स इंजीनियरिंग इन एन इंजीनियर्ड वे। बिफोर स्टार्ट आई वुड लाइक टू रिक्वेस्ट यू ऑल लाइक शेयर एंड सब्सक्राइब टू अवर चैनल एंड डोंट फॉरगेट टू प्रेस द बेल आइकन। तो हमार प्रीवियस वीडियोते आमी क्वेश्चन पेपरटाई डब्ल्यू बी पी एस सी आई स्टैंड इंजिनियर 2020 मेकानिकल इंजिनियरिंग क्वेश्चन पेपरटार पार्ट वन डिसकस कर। तो आज के पार्ट टू डिसकस करब जेटा फ्रम क्वेश्चन नम्बर 17। तो शुरू करा जा। सो हियर क्वेश्चन नम्बर 17, द माइक्रोस्ट्रक्चर अफ ए यूटेक्टोइड स्टील। तो आमरा जदि आयरन कार्बन डायग्राम देखी तो एखान थेके आमरा माइक्रोस्ट्रक्चर अफ यूटेक्टोइड स्टील पे जाबो, जेटा हलो कम्बिनेशन अफ आलफाफेराइट एंड सीमेंटाइट। तो आलफाफेराइट और सीमेंटाइटर मिक्सचारटाके आबार बला हय पियारलाइट। तो एटा होच्छे अपशन ए उइल बी द कारेक्ट आंसर, 100% पियारलाइट फेस। तो नेक्स्ट क्वेश्चन देखा जाक, क्वेश्चन नम्बर 18, द बिलो फिगार। क्वेश्चन नम्बर 18, द बिलो फिगार शोज ए पेयर अफ पिन जॉइंट ग्रिपर टोंग एंड होल्डिंग एन ऑब्जेक्ट वेगिंग अफ 2000 न्यूटन। 2000 न्यूटन होल्ड करछे टोंगटा एकटा ऑब्जेक्ट के जार म्यूर भैलूटा बोलेछे कोएफिशिएंट अफ फ्रिक्शन म्यूर भैलूटा 0.1। एंड एखान थेके बोले दिच्छे एक्स एक्स इज द लाइन अफ एक्शन अफ इनपुट फोर्स। एक्स एक्स ए फोर्स अप्लाई करे आमरा एई वेटटाके धरे आछि नीचे 2000 लोडर वेटटाके धरे आछि। तो एफर भैल्यूटाई एक्चुअली आमादेर बेर करते दिए वाई वाईटा आमादेर बोले दिए वाई वाई इज द लाइन अफ एप्लीकेशन अफ ग्रिपिंग फोर्स। वाई वाई ते ग्रिपिंग फोर्सटा जे अप्लाई होच्छे सेइटा अबजेक्टटाके टोंगेर संगे धरे रखते ग्रिप करते हेल्प करेछे। तो आमादेर एखान थेके एफर भैल्यूटा आमादेर बार करते बोलेछे। तो एई क्वेश्चनटा सल्व करा जाक। तो फार्स्टे आमरा एखाने देखते पाच्छि जे एटार वेट होच्छे 2000 न्यूटन। तो एटार दुखाना सार्फेस जेटा टोंगेर संगे जयेंट आछे एइदिके एकटा सार्फेस होबे एइदिके एकटा सार्फेस होबे। तो एइ दुटो सार्फेसेर दुदिके दुटो फ्रिक्शनल फोर्स एक्ट करबे। तो दुटो फ्रिक्शनल फोर्स, ताहले जदि फ्रिक्शनल फोर्सटा एफ स्मल एफ हय ताहले एटा कत होबे, ए जे लोडटा आछे जे वेटटा आछे 2000 न्यूटन डिवाइड टू हो जाबे जेहेतु दुटो सार्फेस। तो एर फ्रिक्शनल फोर्सटा कत होच्छे, फ्रिक्शनल फोर्स होबे 1000 न्यूटन। एबार ए फ्रिक्शनल फोर्स आमरा जेहेतु पेये गेलाम ताहले एर उपर जे नर्मल फोर्सटा एक्ट करछे जेटा ए अबजेक्टटाके होल्ड करते साहाज्य करछे सेटा आमरा पेये जाबो। ताहले नर्मल फोर्सटा कत होबे, एन एर भ्यालुटा समान हये जाबे म्यू इन्टू फ्रिक्शनल फोर्स। तो म्यूर भ्यालु आमरा जानि 0.1 एंड फ्रिक्शनल फोर्सटा आमरा पेये गेछि 1000। फ्रिक्शनल फोर्सटा होच्छे सरि एटा एकटु भूल लिखलाम, एफ एफ डिवाइड म्यू, एक्चुअली एफ इक्वल्स टू म्यू एन, सो एफ एफ डिवाइड म्यू। तो एखान थेके एटा होबे 1000 डिवाइड 0.1। तो एखान थेके एन एर भ्यालुटा आमरा पेये जाबो 10000 न्यूटन। नर्मल फोर्सटा आमरा पेये गेलाम 10000 न्यूटन। सो एबार नर्मल फोर्स जेहेतु आमरा पेये गेलाम, एबार आमादेर बार करते होबे ए इनपुट फोर्सेर भ्यालुटा। तो देखा जाक, सो इनपुट फोर्सटा आमरा बार करार जन्य आमादेरके एखाने जेटा करते होबे सेटा এই পিনটা বলে দিয়েছে, এই পিনটার রেসপেক্টে আমরা জানি মুমেন্টটা জিরো হবে যেহেতু কোনো মুমেন্ট নেই, এখানে মুমেন্ট জিরো ধরে আমরা এবার ফোর্স ক্যালকুলেশন করব। তো এই যে ইনপুট ফোর্সটা হচ্ছে এফ, যে পিন পয়েন্টটা থেকে ওর ডিস্টেন্স কত, এফ ইনটু 300 মিলিমিটার। তো এটা হচ্ছে তাহলে কি, এটা ক্লক ওয়াইজ ফোর্স উইথ রেসপেক্ট টু দ্যাট পিন, এটা ক্লক ওয়াইজ হচ্ছে পিনের রেসপেক্টে। তো এটা পজিটিভ হচ্ছে। এবার ওয়াই যে নর্মাল লোডটা এখানে অ্যাক্ট করছিল, নর্মাল লোড যেটা আমরা ক্যালকুলেট করে বার করলাম যেটা গ্রিপ করতে হেল্প করছে, সেই নর্মাল লোডটা পিনের রেসপেক্টে এটা অ্যান্টি ক্লকওয়াইজ হচ্ছে, তাহলে সেই ফোর্সটা হবে মাইনাস এন ইনটু যে ডিস্টেন্সটা হচ্ছে 150 বলে দিয়েছে এখানে, তো এন ইনটু 150। এটা সমান এই মুমেন্টটা হবে, মুমেন্ট অ্যাট দ্যাট পিন। তো মুমেন্ট অ্যাট দ্যাট পিন কত, জিরো, মুমেন্টটা জিরো, সেই জন্য এখানে জিরো হয়ে যাচ্ছে। তাহলে এখান থেকে এন এর ভ্যালু আমরা বের করে ফেলেছি 10000, তো এখান থেকে এফের ভ্যালু ইজিলি পেয়ে যাবো, এফ ইকোয়াস টু এখান থেকে, তাহলে এফ ইকোয়াস টু হবে 10000 ইনটু 150 ডিভাইড 300। তাহলে এটা ক্যালকুলেট করলে কত বেরোচ্ছে,
এটা টু হয়ে যাবে, টু অ্যান্ড 10,000 কাটলে এখান থেকে হয়েছে 5,000 নিউটন, এটাই হবে অ্যাকচুয়াল অ্যান্সার, হুইচ ইজ অপশান ডি। ওকে, নেক্সট কোশ্চেন দেখা যাক, কোশ্চেন নম্বর 19। সো এ মোনেল মেটাল ইজ অ্যান অ্যালয় অফ, এখানে অপশান এ উইল বি দ্য কারেক্ট অ্যান্সার, ইটস অ্যান অ্যালয় অফ কপার অ্যান্ড নিকেল, কপার অ্যান্ড নিকেল। নেক্সট কোশ্চেন দেখা যাক, কোশ্চেন 20, এ স্টেডি ইনকম্প্রেসিবল ল্যামিনার ফ্লো বিটুইন টু ইনফাইনাইট প্যারালাল স্টেশনারি প্লেট, দ্য শিয়ার স্ট্রেস ভ্যারিয়েশন ইজ। তো আমরা যে ভ্যারিয়েশনের প্লটটা দেখে নিই, যদি এ দুটো প্লেট হয়, দুটো স্টেডি প্লেট হয় অ্যান্ড স্টেডি ইনকম্প্রেসিবল ল্যামিনার ফ্লোয়ের জন্য আমরা কী জানি, এটার যে ভ্যারিয়েশান ডায়াগ্রাম, এটা হয় ভ্যারিয়েশান ডায়াগ্রাম হয়, এটা হয় প্যারাবোলিক অ্যান্ড ওয়ান ইজ লিনিয়ার, দ্যাট কাইন্ড অফ। এটা ফর ভেলোসিটির জন্য হয় এই ধরনের ভ্যারিয়েশান, মিডিলে এটা ম্যাক্সিমাম হয় আর এন্ডে জিরো হয়ে যায় ভেলোসিটির জন্য, ভেলোসিটিগুলো। আর শিয়ার স্ট্রেসের জন্য হয় মিডিলে জিরো হয়ে যায়, এটা শিয়ার স্ট্রেস ভ্যারিয়েশান। অ্যান্ড এর এন্ড পয়েন্টে যে প্লেটের সঙ্গে যেটা কন্ট্যাক্ট পয়েন্ট আছে সেখানে ম্যাক্সিমাম হয়। তো এইটা হচ্ছে শিয়ার স্ট্রেস ভ্যারিয়েশান। আর একটু ভালোভাবে এটা ড্র করছি, তো এই দুটো যদি স্টেশনারি প্লেট হয়, স্টেশনারি প্লেট, এর মাঝখান দিয়ে যদি ফ্লুইড ফ্লো হয়, মাঝখান দিয়ে ফ্লুইড ফ্লো হচ্ছে, তাহলে ভেলোসিটি ভ্যারিয়েশানটা হয় এই ধরনের আর শিয়ার স্ট্রেস ভ্যারিয়েশানটা হয় এই ধরনের। এখানে ভেলোসিটি ভ্যারিয়েশানে মিড পয়েন্টে ম্যাক্সিমাম ভেলোসিটি হয় আর এন্ডে এটা জিরো হয় ভেলোসিটি, যত সারফেসের দিকে যাবে তত জিরো হতে থাকবে। আর এখানে মিড পয়েন্টে শিয়ার স্ট্রেসটা, এটা ভেলোসিটির ভ্যারিয়েশান প্লট আর এটা হচ্ছে শিয়ার স্ট্রেসের ভ্যারিয়েশান প্লট, এটার হচ্ছে মিড পয়েন্টে জিরো হয় আর সারফেসে ম্যাক্সিমাম হয়, সারফেসে এটা ম্যাক্সিমাম হয় প্লটটা। তো এখান থেকে কোন অপশানটা কারেক্ট হবে কোশ্চেন 20-র জন্য? অপশান বি উইল বি দ্য কারেক্ট অ্যান্সার, লিনিয়ার উইথ জিরো ভ্যালু অ্যাট দ্য সেন্টার, শিয়ার স্ট্রেসের জন্য, শিয়ার স্ট্রেসের সেন্টারে জিরো ভ্যালু হবে। সো 21 দেখা যাক, নকিং ইন এসআই ইঞ্জিন রিডিউস বাই, এখানে অপশান ডি উইল বি দ্য কারেক্ট অ্যান্সার, অপশান ডি, রিটার্ডিং দ্য স্পার্ক অ্যাডভান্স। সো নেক্সট কোশ্চেন দেখা যাক, 22, টু মেক ওয়ার্ম ড্রাইভ রিভার্সেবল ইট ইজ নেসেসারি টু ইনক্রিজ, ইট ইজ নেসেসারি টু ইনক্রিজ, অপশান সি, নম্বর অফ স্টার্টস। দেন কোশ্চেন 23, ফর সাবক্রিটিক্যাল ফ্লো ইন অ্যান্ড ওপেন চ্যানেল দ্য কন্ট্রোল সেকশন অফ দ্য অফ কন্ট্রোল সেকশন ফর গ্র্যাজুয়ালি ভ্যারিড ফ্লো প্রোফাইল ইজ ইজ, কোশ্চেন 23 অফ কারেক্ট অপশান হবে অপশান এ, অ্যাট দ্য ডাউনস্ট্রিম এন্ড। দেন 24, দ্য পিরিয়ড অফ স্যাটেলাইট ইন এ সার্কুলার অরবিট, ইন এ সার্কুলার অরবিট রেডিয়াস অফ আর ইজ টি, অ্যান্ড পিরিয়ড অফ অ্যান আনাদার স্যাটেলাইট ইন এ সার্কুলার অরবিট রেডিয়াস উইথ ফোর আর ইজ। তো এখান থেকে আমরা কি জানি, ফর্মুলাটা ফার্স্ট দেখতে হবে, আমরা জানি T1/T2, টি হচ্ছে পিরিয়ড অ্যান্ড আর হচ্ছে রেডিয়াস, R1/R2 ইজ হোল টু দি ইকুয়ালস টু হোল টু দি পাওয়ার 3/2। তো এখান থেকে R1 আর R2 ভ্যালুগুলো যদি আমরা পুট করে দিই, তাহলে R1 সমান R বলে দিয়েছে আর R2 ভ্যালু বলে দিয়েছে 4R, দুটো পুট করলাম, এটা হোল টু দি পাওয়ার 3/2, এটা সমান, তাহলে এখান থেকে আমরা পেয়ে যাচ্ছি, দিস ইমপ্লাইজ T2 সমান আমরা পেয়ে যাচ্ছি 8T1, হুইচ ইজ অপশান সি উইল বি দ্য কারেক্ট অ্যান্সার, ইয়ার অপশান সি। সো নেক্সট কোশ্চেন দেখা যাক, কোশ্চেন 25, এ হরাইজন্টাল জেট অফ ওয়াটার উইথ ইটস ক্রস সেকশন এরিয়া অফ 0.0028 মিটার স্কোয়ার হিট এ ফিক্সড ভার্টিক্যাল প্লেন উইথ এ ভেলোসিটি অফ 5 মিটার পার সেকেন্ড। তো এখানে বলেছে একটা হরাইজন্টাল সারফেস আছে যার এরিয়াটা বলে দিয়েছে, এরিয়া অফ দ্য ওয়াটার জেট বলে দিয়েছে, এখানে একটা ওয়াটার জেট এই সারফেসে ভার্টিক্যালি স্ট্রাইক করছে, এটা ওয়াটার জেট। তো এই ওয়াটার জেটের এরিয়াটা বলে দিয়েছে,
एरिया ऑफ द वाटर जेट बोले दीचे 0.0028 एतो मीटर स्क्वायर एटा ही सरफेसे हिट करछे वर्टिकली देन इट्स डिफ्लेक्स अप एटर स्पीड टा तखन थाकछे 5 एट ए स्पीड ऑफ विथ ए वेलोसिटी ऑफ 5 मीटर पर सेकेंड स्पीड एते स्ट्राइक करार पर এটা আফটার ইম্প্যাক্ট দ্য জেট স্প্লিট সিমেট্রিক্যালি ইন দ্য প্লেন প্যারালাল টু দ্য প্লেন এটা স্ট্রাইক করার পর এটা সিমেট্রিক্যালি প্যারালাল টু দ্য প্লেন এটা ডেভিয়েট করছে জেটটা দেন দ্য ফোর্স অফ দ্য ইম্প্যাক্ট অফ দ্য জেট অন দ্য প্লেট তো জেটের ফর্মুলা ওয়াইজ আমরা এখান থেকে ফোর্সটা পেয়ে যাব ফোর্স এফ ইকুয়ালস টু রো এ ইন্টু ভেলোসিটি ভি স্কোয়ার তো এখান থেকে জাস্ট ভ্যালুগুলো পুট করে দিলেই রো ডেন্সিটি অফ ওয়াটার 1000 আর এরিয়াটা এর বলে দিয়েছে 0.0028 আর ভেলোসিটিটাও বলে দিয়েছে ভেলোসিটি হচ্ছে 5 তো এগুলো পুট করলে জাস্ট আমরা এখান থেকে পেয়ে যাব 70 নিউটন অ্যান্সার সো হুইচ ইজ অপশান সি সো নেক্সট কোশ্চেন দেখা যাক নেক্সট কোশ্চেন হচ্ছে 26 The heat treatment process which is used to softening the martensitic steel is option B, annealing. 27. The internal gear can be made by which is option C, gear shaping with pinion cutter. Here, hobbing option is for external gear cutting, but here option C is for that particular question. Gear shaping with pinion cutter. So next question দেখা যাক 28. So 28 এখানে ম্যাচ করতে দিয়েছে ফার্স্টে আছে নিউটনিয়ান ফ্লুইড এটা স্ট্রেট লাইন হবে 2 দেন হচ্ছে দেন কিউ বলেছে সিউডোপ্লাস্টিক এটা হবে সিউডোপ্লাস্টিক হবে 4 দেন আর হচ্ছে প্লাস্টিক ফ্লুইড প্লাস্টিক ফ্লুইড হবে অপশান অ্যাকচুয়ালি এটা স্ট্রেট এটাও এখানে স্ট্রেট লাইন থাকার কথা যেহেতু স্ট্রেট নেই তো এখানে অপশান 5টাই হবে দেন আর এখানে একটা ইয়ল স্ট্রেন অবভিয়াসলি একটা প্লাস্টিক ফ্লুইডের জন্য একটা ইয়ল স্ট্রেস থাকবে তো দেন অপশান ফর এস ডাইল্যান্ড ফ্লুইডের জন্য এখানে অপশান হবে 3 অপশান 3 দ্যাট ইজ ডাইল্যান্ড সো এটা ম্যাচ করলে হচ্ছে কারেক্ট অ্যান্সার হচ্ছে অপশান সি পি টু কিউ ফোর আর ফাইভ এস থ্রি উইল বি দ্য কারেক্ট অ্যান্সার নেক্সট হচ্ছে কোশ্চেন 29 এ ডিস্ক ক্লাচ ইজ রিকোয়ার্ড টু ট্রান্সমিট পাওয়ার অফ 5 কিলো নিউটন সো এখানে পাওয়ারটা বলে দিচ্ছে ক্লাচের ইজ ইকুয়ালস টু 5 কিলো ওয়াট অ্যাট এ স্পিডও বলে দিয়েছে স্পিড এন ইকুয়ালস টু বলে দিয়েছে 2000 আরপিএম স্পিড 2000 আরপিএম দেন দ্য ডিস্ক হ্যাজ ফ্রিকশন লাইনিং উইথ এ কোয়েফিসিয়েন্ট অফ ফ্রিকশন ইজ 0.25 অ্যান্ড বোর রেডিয়াস অফ দ্য ফ্রিকশন লাইনিং ইজ ইকুয়ালস টু 25 মিলিমিটার সো ভ্যালু অফ স্মল ডি ইজ অলসো গিভেন ইজ 25 মিলিমিটার নেক্সট কী বলেছে নেক্সট বলেছে অ্যাজিউম ইউনিফর্ম কন্ট্যাক্ট প্রেশার তো এটা হচ্ছে অপারেট করবে ইউপিটির ফর্মুলা আমাদের এখানে লাগাতে হবে ইউনিফর্ম প্রেশার থিওরি তো প্রেশারটা কী বলেছে প্রেশারটা বলে দিয়েছে পি ইকুয়ালস টু 1 মেগা পাস্কাল জাস্ট রাইট ডাউন অল দ্য ডেটা দেন ক্যালকুলেট দেন বলেছে ভ্যালু অফ আউটসাইড রেডিয়াস মানে ক্যাপিটাল আরটা আমাদের এখান থেকে বের করতে হবে ক্যাপিটাল অফ আর হচ্ছে হাউ মাচ এত মিলিমিটার কত মিলিমিটার সেটা আমাদের পার করতে হবে সো এটা ক্যালকুলেট করা যাক সো ফ্রম হিয়ার আমরা কী লিখতে পারি সো পি পাওয়ার বলে দিচ্ছে পাওয়ার সমান আমরা কী জানি ফ্রিকশনাল টর্ক ইন্টু ওমেগা ওমেগাটা আমরা জানি ওমেগা সমান হচ্ছে 2πN/60 তো এটা একটা ইকুয়েশান 1 হিসাবে লিখে রাখলাম পরে আমাদের কাজে লাগবে তো ফ্রিকশনাল টর্ক এখান থেকে আমরা এটা যদি ক্যালকুলেট করে দিই পি এর ভ্যালুটাও আমরা জানি অ্যান্ড ওমেগাটাও আমরা জানি
তো এখান থেকে যদি আমরা টিএফটা ক্যালকুলেট করি, এখান থেকে যদি টিএফটা আমরা ক্যালকুলেট করি তাহলে কত হচ্ছে, টিএফ সমান পি এর ভ্যালু বলে দিচ্ছে ফাইভ ওয়াট। তো এখান থেকে টি এর ভ্যালু হচ্ছে ফাইভ ওয়াট, কিলো ওয়াট বলেছে। তো কিলো ওয়াটটাকে আমরা ওয়াটে কনভার্ট করলে ইনটু 10^3 দ্যাট মাচ অফ ওয়াট ডিভাইড ওমেগা, ওমেগা সমান আমরা কী জানি, 2π ইনটু n, এন মানে হচ্ছে স্পিড, স্পিডটা বলে দিয়েছে 2000 rpm, 2000 rpm, 2π n ডিভাইড 60। তো এই পুরোটা ক্যালকুলেট করলে আমরা টিএফ এর ভ্যালু পেয়ে যাব 23.88 × 10³, এত নিউটন, ইনটু 10³ নিউটন মিটার। এটা আমরা টিএফ এর ভ্যালু পেয়ে গেলাম, টর্ক, ফ্রিকশনাল টর্কের ভ্যালু পেয়ে গেলাম। এবার ফ্রিকশনাল টর্কের ফর্মুলা আমরা কী জানি, ফ্রিকশনাল টর্ক এফ টিএফ ইজ ইকুয়াস টু, সেটার ফর্মুলা আমরা পুট করব ফর ইউনিফর্ম প্রেশার থিওরি। এটা যেহেতু ইউনিফর্ম প্রেশার থিওরিতে হচ্ছে পুরো ক্যালকুলেশানটা, তো 2/3 μw ইনটু আর জিরো আউটসাইড রেডিয়াস তার কিউব মাইনাস ইনসাইড রেডিয়াস আর আই তার কিউব। তো ইনসাইড রেডিয়াসটা আমাদের বলে দিয়েছে, আউটসাইড রেডিয়াসটা আমাদের বার করতে হবে, আর ডিভাইড আর জিরো স্কোয়ার মাইনাস আর আই দ্য স্কোয়ার। সো এখান থেকে আমরা টিএফ এর ভ্যালুটা আগে আমরা বের করে নিয়েছি, তো আমরা এখান থেকে কী লিখতে পারি, মিউর ভ্যালু আমাদের বলে দেওয়া আছে, ডব্লুটা আমরা জানি না, ডব্লুটা আমরা দেখব কী হয়। এখান থেকে আর আইটা আমরা জানি, ইনসাইড রেডিয়াসটা আমাদের বলে দিয়েছে, ইনসাইড রেডিয়াস কত ছিল 0.25, আর আউটসাইড রেডিয়াসটা আমাদের ক্যালকুলেট করতে হবে। এবার ডব্লুটা সমান কত দেখা যাক, ডব্লু সমান আমরা আবার কী লিখতে পারি, ডব্লু সমান আমরা লিখতে পারি, এখান থেকে যদি আবার লিখি এটাকে, ইকুয়াস টু 2/3 μw × W-র জায়গায় আমরা লিখতে পারি পি, পি হচ্ছে প্রেশার, পি ইনটু আর জিরো স্কোয়ার মাইনাস আর আই দা স্কোয়ার, এটা হচ্ছে ডব্লুর ভ্যালু, ডব্লুটা হচ্ছে এটা, ইনটু বাকি যে পোর্শনটা আছে সেটা লিখে দেবো জাস্ট সিম্পল, আর জিরোর কিউব মাইনাস আর আই তার কিউব ডিভাইড আর জিরোর স্কোয়ার মাইনাস আর আই দা আর আই স্কোয়ার হচ্ছে আর আই স্কোয়ার। তো এই নিচের পোর্শনটা এই পোর্শনটা ক্যান্সেল আউট হয়ে যাবে। তো ফাইনালি কী থাকছে, ফাইনালি টিএফ সমান থাকছে, টিএফ ইজ ইকুয়ালস টু 2/3 μw × π × P × r0³ মাইনাস আর আই তার কিউব, এটা থাকছে। তো এখান থেকে আমরা সব ভ্যালুগুলো জানি, পি এর ভ্যালু জানি, মিউ জানি, পাই জানি আর আই জানি, তো আর জিরো টিএফও জানি, টিএফ ক্যালকুলেট করেছি আগে, তো আর জিরো আলটিমেটলি ফাইনালি আমরা এখান থেকে পেয়ে যাব, আর জিরোর ভ্যালু হবে 39.4 মিলিমিটার, এটা হবে অ্যাকচুয়াল অ্যান্সার, হুইচ ইজ অপশান এ উইল বি দ্য কারেক্ট অ্যান্সার। সো নেক্সট কোশ্চেন দেখা যাক, কোশ্চেন 30। সো কোশ্চেন 30 হচ্ছে, দ্য প্রেশার টেম্পারেচার অ্যান্ড ভেলোসিটি এয়ার ভেলোসিটি অফ এয়ার ফ্লোয়িং ইন এ পাইপ ইজ গিভেন, প্রেশার টেম্পারেচার অ্যান্ড ভেলোসিটি বলে দিয়েছে 5 bar 500 kelvin অ্যান্ড 50 m/s রেসপেক্টিভলি, দ্য স্পেসিফিক হিট অফ এয়ার অ্যাট কনস্ট্যান্ট প্রেশার অ্যান্ড কনস্ট্যান্ট ভলিউম ইজ গিভেন 1.005 kJ/kg অ্যান্ড 0.718 kJ/kg অ্যান্ড নেগলেক্ট দ্য পোটেনশিয়াল এনার্জি অ্যান্ড ইফ দ্য প্রেশার অ্যান্ড টেম্পারেচার অফ দ্য সারাউন্ডিং এয়ার ইজ, প্রেশার বলে দিয়েছে টেম্পারেচার সারাউন্ডিং এয়ারের 1 bar and 300 kelvin রেসপেক্টিভলি, দ্য অ্যাভেলেবল এনার্জি ইন kJ/kg অফ দ্য এয়ার অফ দ্য স্ট্রিম ইজ। সো অ্যাভেলেবল এনার্জি জাস্ট ফর্মুলাটা আমরা দেখে নেবো, অ্যাভেলেবল এনার্জি ফর দ্যাট পার্টিকুলার কেস ইজ ইকুয়ালস টু, অনেকগুলো ফর্মুলাই আছে অ্যাভেলেবল এনার্জি, তার মধ্যে এই ফর্মুলাটা এখানে পার্টিকুলারলি কাজে লাগবে, যেটা হলো H1 - H0, H0টা হচ্ছে অ্যাম্বিয়েন্ট বা যেটা এয়ার এনথ্যালপি সেটা হবে, আর যেটা ইনিশিয়াল এনথ্যালপি সেটা আমরা বলে দিয়েছি এখানে, মাইনাস T0 ইনটু S1 - S0
प्लस v1 হচ্ছে ভেলোসিটি v1 স্কয়ার বাই 2 মাইনাস v2 স্কয়ার ডিভাইড 2 এটা ভেলোসিটি সো এখান থেকে আমরা s1 মাইনাস s0 আমরা জানি না সেটা আমরা দেখে নেব সেটা যদি ds হয় সেটাকে ধরে নিলাম s1 মাইনাস s0 সমান ds তো ds সমান এখান থেকে আমরা ক্যালকুলেট করে নেব ds সমান আমরা কি জানি cp এর ভ্যালু বলে দিয়েছে কনস্ট্যান্ট প্রেসার স্পেসিফিক হিট অ্যাট কনস্ট্যান্ট সিপি হচ্ছে স্পেসিফিক হিট অ্যাট কনস্ট্যান্ট প্রেসার সে ভ্যালুটা বলে দিয়েছে 1.005 কিলোজুল পার কেজি কেলভিন সিপি ইনটু এলএন টিআই ডিভাইড টি0 মাইনাস আর এলএন p1 divide p2 এখান থেকে r এর ভ্যালু আমরা পেয়ে যাব cp minus cv equals to r তো cv এর ভ্যালুটাও এখানে বলে দিচ্ছে 0.718 cv এর ভ্যালুটা এখান থেকে r ভ্যালুটা পেয়ে যাব cp মাইনাস সিবি ইজ ইকুয়ালস টু আর সিপির ভ্যালু আমাদের বলা আছে সিবির ভ্যালু বলা আছে তাহলে আর এর ভ্যালুটাও এখানে পেয়ে যাবো জাস্ট অল ভ্যালু এখানে পুট করলে ডিএস এর ভ্যালুটা আমরা পেয়ে গেলাম তো ডিএস যেটা পেয়ে গেলাম সেটা এখানে পুট করে দেবো আর এখানে h1 ভ্যালু বলা আছে h0 বলা আছে v1 v2 বাকি সব ভ্যালু বলা আছে তাহলে এখান থেকে আমরা অ্যাভেলেবেল এনার্জিটাও পেয়ে যাব যেটা হবে আলটিমেটলি অপশান সি অ্যাভেলেবেল এনার্জি হবে অপশান সি 187 কিলোজুল পার কেজি কেলভিন সো নেক্সট কোশ্চেন দেখা যাক নেক্সট কোশ্চেন 31 দ্য পলিউটেন্ট অফ অটোমোবাইল এক্সস্ট গ্যাস হুইচ ইজ এ মেজর কজ অফ ফটোকেমিক্যাল স্মোক ইজ এখানে অপশান হবে সি এনও এক্স উইল বি দ্য অপশান সি And 32 দেখা যাক ফর সিম্পলি সাপোর্টেড বিম অন টু এন্ড সাপোর্টস ক্যারিং লোড দ্য বেন্ডিং মুভমেন্ট ইজ ম্যাক্সিমাম অ্যাট তো বেন্ডিং মুভমেন্টটা ম্যাক্সিমাম কোথায় হয় বেন্ডিং মুভমেন্টের ফর্মুলা দেখা যাক ডিএম বাই ডিএক্স ডেরিভেটিভ অফ বেন্ডিং মুভমেন্ট অ্যাট এনি সেকশন ক্রস সেকশন সাপোজ এক্স ক্রস সেকশন ইজ ইকুয়াস টু সিআর ফোর্স অফ দ্যাট পার্টিকুলার সেকশন তো যেখানে সিআর ফোর্সটা তাহলে যেখানে জিরো হবে সেখানে তাহলে বেন্ডিং মুভমেন্টটা ম্যাক্সিমাম বা মিনিমাম হবে তো বেন্ডিং মুভমেন্টটাকে ম্যাক্সিমাম হতে গেলে সিআর ফোর্সটাকে জিরো হতে হবে তাহলে সিআর ফোর্স জিরো কোথায় আমরা জানি কোশ্চেন 32 এখানে অ্যান্সার হোয়ার দেয়ার ইজ নো সিআর ফোর্স সো অপশান সি উইল বি দ্য কারেক্ট ওয়ান যেখানে সিআর ফোর্সটা জিরো হবে সেখানেই বেন্ডিং মুভমেন্ট ম্যাক্সিমাম হবে দেন কোশ্চেন 33 পিস্টন কম্প্রেশন রিংস আর মেড অফ এটা অপশান ডি কাস্ট আয়রন উইল বি দ্য কারেক্ট অ্যান্সার অপশান ডি নেক্সট কোশ্চেন দেখা যাক 34 বলেছে লো প্রেশার অ্যাঙ্গেল গিয়ার রেজাল্টস ইন অপশান বি উইকার টিথ দেন 35 সিরিজ মোটর অ্যাট নো লোড ডেভেলপস অপশান ডি ইনফাইনাইট স্পিড সো নেক্সট কোশ্চেন দেখা যাক কোশ্চেন 36 ফর এ সার্টেন ইঞ্জিন হ্যাভিং অ্যান অ্যাভারেজ স্পিড অফ 12,000 RPM and flywheel approximately তো স্পিডটা বলে দিয়েছে n বলে দিয়েছে 1200 RPM and এখানে flywheel approximately as a solid disk বলে দিয়েছে is required to keep fluctuation speed within 2% মানে ফ্ল্যাকচুয়েশন ভ্যালুটা বলে দিয়েছে সিএস এর ভ্যালু কোএফিসিয়েন্ট অফ ফ্ল্যাকচুয়েশন ইজ 0.02% মিন্স 0.02 কোএফিসিয়েন্ট অফ ফ্ল্যাকচুয়েশন দেন এরপরে বলেছে
এটা অ্যাভারেজ বলে দিয়েছে, এটা অ্যাভারেজ অ্যাভারেজটা বলে দিয়েছিল, অ্যাভারেজ স্পিডে 1200 RPM। দেন দ্য ফ্ল্যাকচুয়েশন অফ কাইনেটিক এনার্জি পার সাইকেল ইজ ফাউন্ড টু বি 2 kJ/kJ। তো এনার্জি ডেলি সমান বলে দিচ্ছে 2 kJ। আর কি বলেছে, হোয়াট ইজ দ্য লিস্ট পসিবল মাস অফ ফ্লাই হুইল ইফ দ্য ডায়ামিটার ইজ নট এক্সিস্টিং ডায়ামিটার ইজ নট এক্সিস্টিং 1 meter। তো জাস্ট এটা সিম্পল ফর্মুলা বসালেই হয়ে যাবে। সো ফর্মুলাটা আমাদের জানতে হবে, ডেল ই ইজ ইকুয়ালস টু আই ওমেগা স্কোয়ার ইন্টু সিএস। তো আই সমান আমরা পেয়ে যাব, যেহেতু এটা ইনার্সিয়ার ভ্যালুটা আমরা কত পাবো, এটা সলিড ডিস্কের জন্য ইনার্সিয়া আমাদের বার করতে হবে। তো সলিড ডিস্কের ইনার্সিয়া হচ্ছে হাফ এম আর স্কোয়ার, আরটা হচ্ছে রেডিয়াস অফ দ্য ডিস্ক। তো ডায়ামিটার আমরা জানি, ডায়ামিটার 1 meter বলে দিয়েছিল, তো রেডিয়াস হবে 0.5 meter ইন্টু ওমেগা স্কোয়ার। ওমেগা স্কোয়ার এখান থেকে পেয়ে যাব 2 pi ইন্টু n, n মানে হবে 1200, 2 pi ইন্টু 1200 n/60, এটা হবে ওমেগার ভ্যালু, এটা স্কোয়ার। আর সিএস তো বলেই দিয়েছে 0.02, সিএস আমরা জানি। আর এখানে ডেলির ভ্যালুটাও আমরা জানি, তো এটা ডিসিম্পলাইজ করলে এখান থেকে সব ভ্যালুগুলো ক্যালকুলেট করলে আমরা এখান থেকে আলটিমেটলি এম এর ভ্যালুটা পেয়ে যাব, এম ইকুয়ালস টু হবে 51 kg, হুইচ উইল বি দ্য অপশান বি, অপশান বিটা এখানে কারেক্ট অ্যান্সার হবে। সো নেক্সট কোয়েশ্চেন দেখা যাক, এখানে 37। দ্য টু সার্কুলার রিংস এ অ্যান্ড বি রেডিয়াস এন আর অ্যান্ড আর মেড ফ্রম সেম ওয়ার, দ্য মুভমেন্ট অফ ইনার্সিয়া অফ এ, এম আই মিন্স মুভমেন্ট অফ ইনার্সিয়া অফ এ অ্যাবাউট অ্যান অ্যাক্সিস পাসিং থ্রু দ্য সেন্টার অ্যান্ড পারপেন্ডিকুলার টু দ্য প্লেন অফ এ ইজ 27 টাইমস অফ দ্য স্মলার লুপ বি, হোয়াট ইজ দ্য ভ্যালু অফ এন। তো এটাও ভেরি সিম্পল, তো এটা দেখা যাক। ফার্স্টে তাহলে এখানে কোশ্চেনে কী বলেছে, এম এ মুভমেন্ট অফ ইনার্সিয়া ফর এ ইজ ইকুয়ালস টু 27 টাইমস অফ মুভমেন্ট অফ ইনার্সিয়া অফ বি লুপ। ওকে, তো এখানে এম এর ভ্যালু কত, এম এ মুভমেন্ট অফ ইনার্সিয়া ফর সার্কুলার রিং বলেছে, তো সার্কুলার রিংয়ের মুভমেন্ট অফ ইনার্সিয়া হাফ এম আর স্কোয়ার। ফার্স্টের আর হবে এন ইন্টু আর তার হোল স্কোয়ার, মানে হাফ এম আর স্কোয়ার এটা স্কোয়ার ইজ ইকুয়ালস টু 27 ইন্টু বি এর জন্য মুমেন্ট অফ ইনার্সিয়া হবে হাফ এম, এটা শুধু আর স্কোয়ার, তাহলে আর ক্যান্সেল আউট হয়ে যাবে, দিয়ে এখান থেকে এন এর ভ্যালু আমরা পেয়ে যাব, এন এর ভ্যালু আলটিমেটলি আমরা পাবো 3, উইল বি দ্য কারেক্ট অ্যান্সার। সো এখানে অপশান বি উইল বি দ্য কারেক্ট অ্যান্সার। সো 38 একটা ইন্টিগ্রেশনের প্রবলেম দিয়েছে, তো দেখা যাক এটা ক্যালকুলেট করা যাক এখানে। তো ফার্স্টে আমরা ডিএক্সটা রেসপেক্টে ইন্টিগ্রেশন করে নেব ভেতরের পোর্শনটা, তো বাইরে কত থাকছে 0 to 3, এটার ইন্টিগ্রেশন করলে কত হচ্ছে 6x - x²/2 মাইনাস ওয়াই ইন্টু এক্স। সো এটার লিমিট বলে দিয়েছে 0 to x, এখানে বাইরে থাকছে ডি ওয়াই, 0 to x পুট করলে এই ভ্যালুটাই আসছে ভেতরের ভ্যালুটাই। তো এটাকে আবার ইন্টিগ্রেশন করলে আমরা কি পাচ্ছি, এটা আবার আমরা পাচ্ছি 0 to 3, লিমিটটা তুলে দিলে তাহলে আমরা 0 to 3 6x - x²/2 মাইনাস ওয়াই এক্স ইন্টু ডি ওয়াই, এবার এটার ইন্টিগ্রেশন আমাদের করতে হবে, নট ডি ওয়াই, এটা হয়ে যাবে জাস্ট এ সেকেন্ড, এটা ডিএক্স হবে এখানে বাইরে, এটা ডিএক্স হবে, এখানে ওয়াইয়ের জায়গায় ভ্যালুগুলো পুট করতে হবে, ওয়াইয়ের জায়গায় ভ্যালুগুলো পুট করলে আমরা পাবো এটা এক্স স্কোয়ার হয়ে যাবে। তো এখান থেকে আলটিমেটলি আমরা যেটা পাবো সেটা হবে 3x² - x³/3
माइनस एक्स क्यूब डिवाइड सिक्स एटार लिमिट जेटा पुट होबे सेटा जिरो टू थ्री एटा क्यालकुलेट करले होबे 13.5। सो एखान थेके आमरा करेक्ट आंसर पाच्छी अपशन ए। सो नेक्स्ट क्वेश्चन देखा जाक, ए बेलून कंटेनिंग ए आइडियल गैस इनिशियलि केप्ड इन ए इवैक्यूएटेड एंड इन्सुलेटेड रूम। सो एक बेलून के बोले दीजिए, एक बेलून आछे एखाने, एटा एक इन्सुलेटेड एंड इवैक्यूएटेड रूम रेखे देया होयेछे। देन कि बोलेछे, देन बेलून रैपचार, बेलूनटा रैपचार करछे एंड द गैस फिल आप द एंटायर रूम, बेलूनटा फेटे जाच्छे और गैसटा भेतरेर गैसटा पुरो रूमे छड़िये जाच्छे। तो एटा होच्छे एक्चुअलि एग्जांपल अफ फ्री एक्सपेंशन एंड फिल द एंटायर रूम। हुईच वन अफ द फलोइंग स्टेटमेंट इज करेक्ट। तो फ्री एक्सपेंशन, एखाने फ्री एक्सपेंशनर जन्य आमरा कि जानी, फ्री एक्सपेंशनर जन्य आमरा जानी जे फ्री एक्सपेंशने जे इंटरनल एनार्जिटा थाके सेटा कन्जार्व थाके, माने इनिशियल टेम्पारेचार और फाइनल टेम्पारेचारटा एक ही है, इक्वल है फ्री एक्सपेंशने। तार जन्य आमरा कि जानी डिउटा, डिउ इक्वल्स टू आमरा कि जानी एम सी वि डिटी, डिटीटा जेहेतु कन्सटैंट है ताले एटा डिउटाओ कन्सटैंट होबे। और सिमिलारलि डिएचटाओ इक्वल्स टू एम सीपी डिटी, तो डिटीटा जेहेतु कन्सटैंट है तार जन्य ए पुरो पोर्शनटा कन्सटैंट है, डिएचटाओ कन्सटैंट होबे। तो एखान थेके आमरा कोन स्टेटमेंटटा कारेक्ट बोलते पारि, एखान थेके आमरा बोलते पारि स्टेटमेंट सी इज द कारेक्ट आंसर, बोथ इंटरनल एनार्जी एंड एनथालपी अफ द गैस रिमेन कन्सटैंट, एटा होबे कारेक्ट आंसर अपशन सी। सो नेक्स्ट क्वेश्चन देखा जाए, क्वेश्चन 40 बोलेछे एटा किछु। तो ये कोश्चनटा थेके आमी परेर दिन डिसकस करब, आजके एई अबधिई थाक, परेर पार्टे आमी कोश्चन 40 थेके एटा न्यूमेरिकल एकटा बड़ो प्रब्लेम आछे एटा सल्व करब एबं बाकी कोश्चनगुलो आबार परेर पार्टे डिसकस करब। सो थैंक यू फर टुडे, हैव अ गुड डे।